বন্ধুরা ভিডিওটি দেখুন, মন ছুঁয়ে যাবে। এখানে একটি ভিক্ষুক মাকে দেখা যাচ্ছে যে একটি বাচ্চা কুকুরকে নিজের সন্তানের মতো লালন পালন করছে। দেখুন কতটা ভালোবাসা থাকলে তবে এটা করা যায়। হয়তো এই ভিক্ষুক মায়ের কাছে নিজের থাকার মতো জায়গা নেই, নিজের বাসস্থান নেই, তাও এই কুকুরটিকে কিভাবে যত্ন সহকারে নিজের সঙ্গে রেখে যাচ্ছে দেখুন। এই মায়ের এই অবলাটির প্রতি ভালোবাসা দেখে সত্যি মন ছুঁয়ে গেল। এই মাকে আমার শত কোটি প্রণাম। তো ভিডিওটি মন ছুঁয়ে গেলে ভিডিও লাইক করে অবশ্যই শেয়ার করবেন, আপনার মতামত কমেন্ট অবশ্যই জানাবেন।